কোনো মানুষকে ডিসরেসপেক্ট করার পরেও যদি হাসি মুখে সেই মানুষটিকে সাইলেন্ট থাকতে দেখেন, তাহলে মনে রাখবেন ভবিষ্যতে কোনো না কোনো সময় সেই মানুষটি আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ সেদিনের সেই সাইলেন্ট মুহূর্তটি তার উইকনেস ছিল না, ছিল তার নিজের প্রতি কন্ট্রোল, ধৈর্য এবং পাওয়ারের বহিঃপ্রকাশ। কিন্তু সাইলেন্স সাইলেন্স একটা মানুষকে ভবিষ্যতে তার মুভমেন্টের জন্য অপেক্ষা করতে শেখায়। তাই অপমানিত হয়েও যারা চুপ করে থাকেন, মনে রাখবেন সেই ব্যাপারটিকে একেবারেই ইগনোর করেন, বরঞ্চ সঠিক সময়ে সেই অপমানটা সুদে আসলে আপনাকে ফেরত দেওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। তাই অহংকারের বশবর্তী হয়ে কোনোদিন কাউকে অপমান করবেন না। যদি ভুলবশত কাউকে অপমান করেও থাকেন, তাহলে এই সমস্ত মানুষের থেকে সবসময় সাবধানে থাকবেন। তাদের ভুলেও কখনো আন্ডার এস্টিমেট করবেন না।